ভাইয়া ভাইয়া এই দেখো তোমার জন্য আমরা কি এনেছি। এই চুটকি, এতগুলো হাঁসের মাংস তোরা কোথায় পেলি? আমরা বাজার থেকে কিনে এনেছি এগুলো। দেখে তো মনে হচ্ছে এগুলো চুরি করে এনেছিস। এই রাজুর বাচ্চা, তুই আমার মেয়েকে আবার চোর বলছিস? তোর এত বড় সাহস! চোরকে চোর বলবো না তো কি বলবো? তোকে আজকে খেতে দিব না, এটাই তো শাস্তি। তোমাদের খাবার তোমরাই খাও, আমি বাইরে থেকে অর্ডার করে এনে খাবো। বন্ধুরা, তোমরা যারা ডিম খেয়েছো তারা একটা লাইক করে দাও, আর যারা দুধ খেয়েছো তারা একটা সাবস্ক্রাইব করে দাও, আর তোমার পছন্দের খাবারের নাম কমেন্টস করে জানাও। ওয়াও, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তাই কি হয়েছে, তোকে তো আজকে খেতে দিব না। এই চুটকি, একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে। ওয়াও মা, খুব সুন্দর হয়েছে। ওয়াও, কি সুন্দর খাবার। এই তোমরা আমাকে ডাকোনি কেন? দেখি তো খেয়ে। এই হাত দিবি না, তুই নাকি অর্ডার করে খাবি। বন্ধুরা, ওরা আমাকে খেতে দেয়নি। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।